नमस्कार बंधुरा आमी अरुंधति तोमादेर सबाइके आरो एकबार स्वागत जानाच्छि आमार चैनल सुइट कोकोस वर्ल्डे। आज के आबारो एकटा नतुन रेसिपि निये तोमादेर सामने हाजिर हये गेछि। आर आजकेर रेसिपिटा किन्तु सम्पूर्ण निरामिष एकटा रेसिपि। आमार सकल निरामिष प्रेमी बंधुदेर ओ जारा निरामिषेर दिने कि रान्ना करबे भेबे ना पेये चिंताय पड़े जाय সেই সকল বন্ধুদের কথা মাথায় রেখে আজকের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকের রেসিপির নাম হলো মশালা চানা পনির। তো বন্ধুরা রান্নাটা শুরু করবার আগে তোমাদের বলতে চাই, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি আমার নেক্সট ভিডিও তোমরা নোটিফিকেশান পেতে চাও, তাহলে ইউটিউবে গিয়ে সুইট কোকোস ওয়ার্ল্ড সার্চ করে একটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে দেওয়া বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা সেই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো বন্ধুরা আজকে মশালা চানা পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাবলি চানা 250 গ্রাম, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সেটাকেই আমি এখানে জল ঝাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে 4টে সিটি দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে একটু কমও সিটি দিয়ে নিতে পারো, কারণ সবার প্রেসার কুকার সমান হয় না। এবারে একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে তাতে আমি একটুখানি চা পাতা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা একটা পুটলি বানিয়ে নেব। আর যে প্রেসার কুকারে চানাটা সেদ্ধ করা হবে সেই প্রেসার কুকারে ফেলে দেব, তাতে করে রঙটা খুব ভালো আসবে চানার। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এবারে পরিমাণ মতন জল দিয়ে আমি 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর আমি এতে এই পুটলিটা দিয়ে দিচ্ছি, চায়ের পুটলিটা, এতে করে আমার চানাটার খুব সুন্দর একটা কালার আসবে। তো বন্ধুরা যতক্ষণ প্রেসার কুকারে সেদ্ধ বসিয়েছি ততক্ষণ আমি এখানে পনিরগুলো কেটে নিচ্ছি কিউব কিউব করে। আমি এখানে 300 গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারো। তো যেমনভাবে ঠিক ভিডিওতে দেখানো হচ্ছে সেরকমভাবে কিউব করে কেটে নিতে পারো, কিংবা তোমরা অন্য কোনো শেপও দিতে পারো। এবারে আমি একটা কড়াইতে 1 টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তোমরা এখানে চাইলে ঘি বা বাটার ইউজ করতে পারো। এবারে টুকরো করে কেটে রাখা পনিরগুলো আমি ভেজে নেব, হালকা করে, খুব বেশি কড়া করে ভাজবো না। আর পনিরগুলো ভাজার সময় আমি সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও চিনি দিয়ে ভেজে নেব। খুব বেশি পরিমাণ দিচ্ছি না, সেই জন্য আমি এখানে আর পরিমাণগুলো দেখালাম না, সামান্য একটু স্লাইটলি দিচ্ছি, খালি পনিরগুলো হালকা করে ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পনিরগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো আমি তুলে রাখছি। এবার ওই সেম কড়াইতেই আমি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তাতে আছে এলাচ, দারচিনি ও লবঙ্গ। তো বন্ধুরা একটুখানি কড়ার মধ্যে নেড়ে আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে নিরামিষ হচ্ছে সেই জন্য পেঁয়াজ রসুন পড়বে না। এবারে গ্যাসটাকে একদম মিডিয়াম ফ্লেমে করে কিছুক্ষণের জন্য আদাটাকে তেলের মধ্যে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই আমি ভেজে নিচ্ছি। আর টমেটোটা একটু গলে আসা পর্যন্ত ওয়েট করতে হবে মিডিয়াম ফ্লেমে, এটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কাবলি চানাটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর চা পাতার জন্য খুব সুন্দর একটা কালারও এসেছে। তো তোমরা চাইলে এই জলটা পরে ইউজ করতে পারো কিংবা ফেলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি চায়ের পুটলিটা তুলে নিলাম। এবারে টমেটোটা গলে এসছে, আমি 2টো মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম থেকে হাই ফ্লেমে করে আলুটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবারে আমি 1 চা চামচ নুন দিয়ে দিচ্ছি। আর নুন দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আর ঝাল লঙ্কার গুঁড়ো আমি এখানে সামান্য একটু ইউজ করছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারো। তো বন্ধুরা মশলাগুলো এবারে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে করে খুব ভালোভাবে আলুর সাথে কষে নিতে হবে আর কন্টিনিউ নেড়ে নিতে হবে। তো বন্ধুরা 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো এর উপর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব মশলাগুলো হাই ফ্লেমে করে 2 মিনিটের জন্য। 2 মিনিট মতন আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে আমি এভারেস্টের ছোলা মশলা 2 চা চামচ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারো। ছোলে মশলাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য নেড়ে নেব কড়াইয়ের মধ্যে মিডিয়াম ফ্লেমে করে, তারপর আমি জল অ্যাড করব। তো বন্ধুরা মশলাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আবারও ছোলাটাকে কষে নিয়েছি। এবারে আমি 3 থেকে 4 কাপ মতন জল অ্যাড করে দিচ্ছি। আর জল দেওয়ার পরে আমি খুব ভালোভাবে চানাটাকে নেড়ে নেব আরও একবার, যাতে জলের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবারে হাই ফ্লেমে করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। এবারে নুন ও মিষ্টিটা ব্যালেন্স করতে হবে। আমি এখানে 1 চা চামচ নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যে যেরকম নুন পছন্দ করো দিয়ে নিতে পারো। আর মিষ্টিটা এখানে স্বাদটাকে ব্যালেন্স করবে, আর নিরামিষ তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এবারে ঢাকা দিয়ে সিমে করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা আমার এখানে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে আলুটা সেদ্ধ হতে। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর আলুটা সেদ্ধ হওয়ার পরেই পনিরগুলো দিলে ভালো হয়, যেহেতু পনির খুব নরম হয়, গলে যাওয়ার চান্স থাকে। তো বন্ধুরা আমি পনিরটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব হাই ফ্লেমে করে।
এবারে আমি 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গোটাই দিচ্ছি, তোমরা চাইলে কেটে দিতে পারো যদি খুব বেশি ঝাল পছন্দ করো। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি 2 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। তো বন্ধুরা আমার এখানে 2 মিনিট হয়ে গেছে। এবারে আমি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর এই কাসুরি মেথির জন্য কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসবে। তো কাসুরি মেথি দেওয়ার পরে আমি 2 মিনিট হাই ফ্লেমে করে ফুটিয়ে নিয়ে তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। যেহেতু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, কাসুরি মেথি দিয়ে খুব বেশিক্ষণ ফোটালে চলবে না, তাহলে গন্ধটা চলে যাবে। সেই জন্য হাই ফ্লেমে করে 2 মিনিট ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নেব। তোমরা যে যেরকম ঝোল পছন্দ করো সেই অনুযায়ী রেখে বন্ধ করে দিতে পারো। তো বন্ধুরা আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরাও দেখতে পেলে কত ইজি ওয়েতে আর কত ঝটপট ঘরোয়া কিছু উপকরণ দিয়েই রেসিপিটা তৈরি হয়ে গেল, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। তো আর দেরি না করে ঝটপট আজই বাড়িতে বানিয়ে ফেলো। আর এই রেসিপিটা কিন্তু পার্টিকুলারলি হাতে করা রুটি, লুচি, পরোটা কিংবা কুলচা, নান সব কিছু দিয়েই একেবারে জমে যাবে। তো বন্ধুরা বরাবর মতন এবারও বলবো এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে ফেলো আর সবার কাছে সেরা হয়ে ওঠো। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুবান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার কমেন্ট বক্সটা ভরিয়ে দিও, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে আমার খুবই ভালো লাগে। আরও উৎসাহিত হই, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করতে বাকি আছো ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, তো কারণ তোমাদের জন্য এখনও সুন্দর সুন্দর রেসিপি ওয়েট করছে। এবারে বিদায় জানিয়ে নিচ্ছি, ফিরে আসবো আর একটা সুন্দর কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই অনেক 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 সুস্থ থেকো, ভালো থেকো আর এরকম হাসি খুশি থেকো। আজকের মতন বিদায় জানাচ্ছি, বাই বাই, টেক কেয়ার।